আসসালামু আলাইকুম। এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আফরোজা রূপা। সিলেটে বন্যার পানি কিছুটা কমতে শুরু করলেও দুর্ভোগ কাটছে না বানভাসী লাখো মানুষের। তাদের মধ্যে চলছে ত্রাণের জন্য আকুতি। ভুক্তভোগীরা বলছেন প্রবল বন্যায় তাদের সবকিছু শেষ হয়ে গেছে। অনাহার অর্ধাহারে দিন কাটছে তাদের। গতরাতে এসব এলাকার পানি সামান্য কমলেও আকাশ মেঘলা থাকায় যে কোনো সময় আবারও বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে সিলেটে আছেন আমাদের সহকর্মী মনির হোসেন তপু। আমরা সরাসরি কথা বলছি তার কাছে। তপু, সেখানকার বন্যা পরিস্থিতির সবশেষ পরিস্থিতি কি? ধন্যবাদ রূপা। আমি এখন আছি সিলেটের বড়ইকান্দি এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে দিয়ে বয়ে যাচ্ছে সুরমা নদী এবং এই সুরমা নদীর পানি এখনো বিপদসীমার মধ্যে দিয়ে বইছে। এই পানি এখনো থই থই অবস্থা করছে। তবে এই যে বড়ইকান্দি যে এলাকা রয়েছে বা এর নদী ঘেঁষা যে আশপাশের যে জনপদগুলো রয়েছে সেই জনপদে আমরা যেটা জেনেছি যে এখনো বিভিন্ন ঘরে আমরা দেখেছি যে পানি রয়েছে। তবে এই 5-6 দিন যাবৎ যে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে এইসব এলাকা, সে বিদ্যুৎ বিচ্ছিন্ন থেকে মানুষকে বিদ্যুৎ ফিরিয়ে দেওয়ার জন্য এখানে যে বড়ইকান্দির যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পাওয়ার স্টেশন রয়েছে সেই স্টেশনে এরই মধ্যে পানি প্রবেশ করেছে। সেই পানি পাম্পিং করে এবং এই নদীর পাশে যে আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কাজ করছে, বাঁধ সৃষ্টি করছে যাতে এই সুরমা নদীর পানি এই বড়ইকান্দি যে পাওয়ার স্টেশন সেখানে যাতে না ঢুকে। তবে সেই পানিগুলো বের করে তারা সেনাবাহিনী চেষ্টা করছেন যে দ্রুত যাতে এই এলাকায় বিদ্যুৎ চালু করা যায়। আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এখানে যে সিলেটের যে অন্যান্য যে এলাকা রয়েছে সেই এলাকায় আমরা এখনো খবর নিয়ে জানতে পেরেছি যে অসংখ্য মানুষ এখনো পানিবন্দী রয়েছে, অসহায়ভাবে দিন যাপন করছেন। এবং তারা যেটা বলছেন যে তাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্যর পাশাপাশি যেহেতু বিদ্যুৎ নেই, সেজন্য মোমবাতি বা কিংবা যে জ্বালানির যে তেলগুলো রয়েছে সেগুলোর অতিরিক্ত মূল্য হাঁকা হচ্ছে। এক শ্রেণীর ব্যবসায়ী তাদের কাছ থেকে অবৈধ উপায়ে অতিরিক্ত টাকা আদায় করছে। এবং তারা যেটা বলছেন যে সরকার যেন এইসব ব্যবসায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয় এবং তাদের যে নিত্য প্রয়োজনীয় যে এইসব সামগ্রী রয়েছে সেগুলো যেন তাদেরকে দ্রুত সরবরাহ করে। জি রূপা, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। তপু, আপনাকে ধন্যবাদ। কুড়িগ্রাম, নেত্রকোনা ও মৌলভীবাজার সহ বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কোনো উন্নতি নেই। কুড়িগ্রামের ব্রহ্মপুত্র ও ধওলার পানি বিপদসীমার ওপর স্থিতিশীল থাকায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে নিম্নাঞ্চলের মানুষজন। নেত্রকোনায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। কয়েকটি ইউনিয়নে বন্যার পানি হ্রাস পেলেও প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চলের বিস্তৃত এলাকা। নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার ওপর দিয়ে। একই অবস্থা সিরাজগঞ্জেও। এ জেলায় যমুনা নদীতে পানি 17 সেন্টিমিটার বেড়ে বিপদসীমা 54 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নতুন নতুন এলাকা ডুবে যায়, দুর্বিষহ হয়ে উঠেছে বানভাসী মানুষের জীবন। এদিকে এখনই এই পরিস্থিতিকে বন্যা বলে স্বীকার করতে রাজি নয় সিরাজগঞ্জ জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয়। মৌলভীবাজারে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে জেলার 3 লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ভুক্তভোগীরা জানিয়েছেন অনাহার অর্ধাহারে দিন কাটছে তাদের। এসব এলাকায় বিপুল পরিমাণ ত্রাণ প্রয়োজন। পাশাপাশি গোখাদ্যের সংকট তীব্র আকার ধারণ করছে। শুকনা খাবার পাইছি, অন্য চাল ডাল পাই না, কিছুই পাই না, পরে ওষুধ পাই নাই। 96 বাড়ি আমাদের এখনো মানুষের যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, খানি দানির ঠিক মতো কোনো কিছু নাই। আমরা কাম কামাই করতে পারে না, এইগুলা নেই যে ব্যবসা নেই, বেচারে না জলের লেগে। এবারে আন্তর্জাতিক। চলতি সপ্তাহে ইউরোপ সফরকালে আপাতত ইউক্রেনে যাচ্ছেন না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দীর্ঘ ছুটির সপ্তাহান্তে সমুদ্র সৈকতে হাঁটার সময় তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধে ইউক্রেনকে সমর্থন করা সত্ত্বেও দেশটি এখনও সফর করেননি বাইডেন। গত সপ্তাহে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইউক্রেন সফরে জার্মানি ও ইতালির প্রধানমন্ত্রীদের সাথে যোগ দিয়েছিলেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনও দুবার ইউক্রেন সফর করেন। মার্চের শেষের দিকে বাইডেন পশ্চিমে ইউক্রেনের সীমান্তবর্তী দেশ পোল্যান্ড পর্যন্ত গিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট আগামী শনিবার গ্রুপ অফ 7 সামিটের জন্য জার্মানি যাচ্ছেন। তারপর ন্যাটো নেতাদের সঙ্গে বৈঠকের জন্য মাদ্রিদে যাবেন। এবার স্পানিশ শেয়ারবাজার সংবাদ।
ডিএসসি ব্রোকারেজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ডিবিএ এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালনা পর্ষদের মাঝে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে ডিএসসি চেয়ারম্যান মোহাম্মদ ইউনুসুর রহমান এবং ডিবিএর প্রেসিডেন্ট রিচার্ড ডি রোজারিও সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডিএসসি চেয়ারম্যান মোহাম্মদ ইউনুসুর রহমান বলেন, পুঁজিবাজারের জন্য একটি গুরুত্বপূর্ণ সংগঠন হিসেবে ডিবিএর সদস্যদের অভিজ্ঞতা দেশের পুঁজিবাজারকে আরও এগিয়ে নিয়ে যাবে। ডিবিএর প্রতিনিধিরা বলেন, পুঁজিবাজারে পণ্যের বৈচিত্র্যতার আরও প্রসার ঘটিয়ে ডিএসসি ইনকামের বিভিন্ন সোর্স তৈরির পাশাপাশি প্রযুক্তিগত উন্নয়ন ও সক্ষমতা অর্জন খুবই গুরুত্বপূর্ণ। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে পুঁজিবাজারকে সামনের দিকে এগিয়ে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেন তারা। দর্শক, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla News। ধন্যবাদ।